দেখুন গ্রামের কি অপরূপ দৃশ্য। এই যে এক বৃদ্ধ ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে, তার পাশে ঝাঁকি জাল দিয়ে সারি সারিভাবে মাছ ধরতেছে মানুষ। সেখানে রয়েছে মহিলারা, রয়েছে ছোট ছোট ছেলেরা, রয়েছে যারা হচ্ছে এই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরে। কত সুন্দর গ্রাম, তাই না? মনে হয় এক ফালি হচ্ছে জান্নাত। তার পাশে এই পাশে রয়েছে হচ্ছে এক ভাই, সে হচ্ছে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতেছে। দেখেন চারপাশে যে কচুরিপানা সরিয়ে মাঝে ফাঁকা করে সেই জায়গাটিতে হচ্ছে এই ঝাঁকি জাল পাতে দেখা যাচ্ছে অনেক মাছ উঠেছে। এটা হচ্ছে একদম দেশি মাছ, পিওর মাছ, যেটা হচ্ছে দেশি মাছ। সেখানে রয়েছে পুঁটি মাছ, তারপর হচ্ছে পুঁটি মাছই বেশি এখানে। দাদার মনে হয় আজকে যে প্রথম শুরু করলেন না? এটাই হচ্ছে গ্রামের একটি সৌন্দর্য, আসাম এবং বিউটিফুল ওয়েদার।